তো এদের বংশবিস্তারের বৃদ্ধি করার জন্যই আসলে আমরা এই বাসস্থানে পাখিদের বাসস্থানের জন্য কাজ করতেছি। বিগত 2 বছর যাবত আমাদের চলমান আছে এবং আমরা নিয়মিতই এটা পর্যবেক্ষণ করে থাকি। এই উদ্যোগ যদি কন্টিনিউ থাকে ইন ফিউচারে আমরা এই পাখিটাকে আমাদের ঘুম ভাঙবে। পাখির ডাকে ঘুম ভাঙে তা যেন ভুলেই গেছে শহরের মানুষ। কমে গেছে গাছপালা, পাখিরা হারিয়েছে নিরাপদ আশ্রয়। নগরায়নের ডামাডোলে এই চিত্র দেশের প্রায় সব এলাকার। জেলা শহর পিরোজপুরও তার ব্যতিক্রম নয়। তবে আশাও আছে, যেমন পিরোজপুরের এই তরুণরা। গাছে হাঁড়ি বেঁধে পাখির জন্য নিরাপদ আশ্রয় করে দিচ্ছেন তারা। পাখির প্রতি ভালোবাসা থেকে তারা এ কাজে নেমেছেন। নিরাপদ আশ্রয় পেলে পাখির সুরক্ষা হবে, বংশবৃদ্ধির জন্য সহায়ক হবে। এই তরুণরা কাজ করছেন স্বেচ্ছাসেবী সংগঠন ইউথ সোসাইটির হয়ে। পাখির যে কোলাহল যে শুনতে পারতাম এখন শুনতে পাচ্ছি না, কারণ আমাদের দিন দিন আমাদের বাসস্থান তৈরি করার জন্য আমাদের গাছপালা কেটে ফেলছি। তো এই রিসেন্টলি দেখলাম একদল তরুণ তারা পাখির নিরাপদ আবাসস্থল তৈরি করার জন্য বিভিন্ন গাছে গাছে তারা পাতিল দিচ্ছে। নিশ্চয়ই এটা একটা ভালো উদ্যোগ। আশা করছি এই উদ্যোগ যদি কন্টিনিউ থাকে ইন ফিউচারে আমরা এই পাখিটাকে আমাদের ঘুম ভাঙবে। 2 বছরে তারা গাছের ডালে ডালে 1000 হাঁড়ি বাঁধবে। এতে তৈরি হবে পাখির নিরাপদ আবাস। পাখি বাঁচাও, পরিবেশ বাঁচাও, এই উদ্যোগকে তারা বলছে সহস্র বিহঙ্গিনী। গাছের অভাবে পাখি যে থাকতে পারে না, এই সংকট দূরীকরণে আমরা প্রতি বছর গাছে গাছে হাঁড়ি বাঁধার কাজটা করি, যাতে পাখি এই হাঁড়িতে থেকে তার বংশবিস্তার করতে পারে এবং এই বংশবিস্তারের মাধ্যমে পাখি ভবিষ্যতে আরও ভালোভাবে থাকতে পারে, সেই জায়গাটা আমরা নিশ্চিতে কাজ করি। বছর 2 আগের কথা যদি আমরা বলি তাহলে পিরোজপুরের বিভিন্ন প্রেক্ষাপটে অনেকগুলো গাছ ছিল বড় বড়, যেখানে পাখিরা বাসস্থান তৈরি করছিল। তো বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য এই গাছগুলো কেটে ফেলা হয়। তো এরপর থেকে আসলে ওই জায়গায় পাখিরা পুনরায় আবার বাসা তৈরি করতে পারে না, যার কারণে কিন্তু আসলে বংশবিস্তারটা দিন দিন কমতেছে। তো এদের বংশবিস্তারের বৃদ্ধি করার জন্যই আসলে আমরা এই বাসস্থানে পাখিদের বাসস্থানের জন্য কাজ করতেছি। তো 2 বছর আগে থেকে আমাদের এই কার্যক্রম শুরু হয়েছে এবং চলমান আছে। আমরা বিভিন্ন স্পটে 700 থেকে 800 প্রায় পাখির বাসস্থান আমরা তৈরি করেছি। সামনের দিনে আমরা আরও এরকম কাজ করতে চাই। বৃক্ষ নিধন আর জলবায়ুর পরিবর্তনে কমেছে পাখির বংশবিস্তার। এই উদ্যোগে বাড়বে পাখি, মনে করছেন উদ্যোক্তারা। জলবায়ু পরিবর্তনের কারণে এবং বিশেষ করে ইন্টারনেটের যে রেডিয়েশন, মোবাইল নেটওয়ার্কের রেডিয়েশনের কারণে এই পিরোজপুর এলাকা থেকে বেশ কিছু পাখি হারিয়ে যাচ্ছে এবং গাছপালা না থাকার কারণে এবং পাখির নিরাপদ বাসস্থান না থাকার কারণে পাখির বংশবিস্তার হচ্ছে না। এবং এই চিন্তাধারাকে সামনে রেখেই যেমন পাখির বংশবিস্তার এবং পাখিরা নিরাপদ আবাসস্থল তৈরি করার জন্যই এই তরুণরা আমরা কাজ করে যাচ্ছি। এবং সেই কাজ করার ধারাবাহিকতায় যে আমরা সহস্র বিহঙ্গ নীল নামের একটি প্রকল্প হাতে নিয়েছি, যাতে হাজারো পাখির বাসা আমরা তৈরি করে দেবো। এবং এইটা বিগত 2 বছর যাবত আমাদের চলমান আছে এবং আমরা নিয়মিতই এটা পর্যবেক্ষণ করে থাকি এবং বিভিন্ন জায়গায় হাঁড়ি ভেঙে গেলে পরে অথবা পাখির বাসার সমস্যা হলে পরে আমরা রেগুলার প্রতিনিয়তই তদারকি করে থাকি। কতটা সফল হয় তারা, সেটাই দেখার বিষয়।